নমস্কার বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে বাল জিনিসটা কি সেটা আলোচনা করছি। দেখুন, বাল শুধু একটা শব্দ না, বাল হচ্ছে কোটি কোটি মানুষের প্রতিবাদের ভাষা। তুমি আমার বাল চিনতে পারবে? বাল হচ্ছে কোটি কোটি মানুষের হতাশার প্রতিচ্ছবি। বালের এক জীবন পেয়েছি। বাল হচ্ছে তাচ্ছিল্যের বহিঃপ্রকাশ। বাল হাসি পাচ্ছে। বাল হচ্ছে ধন্যবাদের মাধুর্যতা। বিয়ে এনেছিস? যাক বাল, জীবনটা বাঁচালি। বাল হচ্ছে ভালোর বিকৃত লিখনি। ভাই কেমন আছেন? বালের মতো আছি ভাই। বাল হচ্ছে প্রেরণার মন্ত্র। কিচ্ছু হবে না বাল, প্রপোজ করে দে। বাল হচ্ছে জেলাসি। বালটা এত নাম্বার পায় কি করে? বাল হচ্ছে নস্টালজিয়ার মশলা। বাল কি দিন ছিল স্কুল লাইফে। বাল হচ্ছে টান টান উত্তেজনা। বালের দুবলে ছড়ান দরকার। বাল হচ্ছে বন্ধুর ভালোবাসা। বাল তুমি ফোন ধরো না কেন? কোথায় মুখ ঢুকিয়েছো? তাছাড়া বালের ফ্যান, বালের লাইট, বালের ফোন, বালের চার্জার, বালের খেলা, বালের খাওয়া, বালের দিন, বালের রাত, বালের কারেন্ট, বালের ফল, বালের টিভি, বালের ল্যাপটপ, বালের নেট, বালের সিম, বালের ওয়াইফাই, বালের কলম, বালের জুতো, বালের ড্রেস, বালের ঠান্ডা, বালের গরম, বালের গান, বালের ভালোবাসা ইত্যাদি তো আমাদের নিত্যদিনের অক্সিজেন। আসলে প্রতিটা মানুষই কোনো না কোনোভাবে বালের মায়াজলে আবদ্ধ। কোনো বাল বলে যে বাল শব্দটা খারাপ, বাল হচ্ছে একটা শিল্প, একটা মাধুর্য। নমস্কার বন্ধুরা।